রাতকুঠারের গান নির্জন সমুদ্র তীরে নয়তো বনের ধারে একা বসে সারাদিন নয়তো গঙ্গার পাড়ে বা গড়িয়াহাটের মোড়ে নয়তো হাওড়ার প্ল্যাটফর্মে যেখানেই যাও তুমি লক্ষ মানুষের ভিড়ে মনে পড়ে কটা তুমি বড় একা নিঃসঙ্গ পায়ে চলার তালে তালে পরিচিত পদঘাট বেতের বন বাঁশঝাড়ের পাশে শুয়ে থাকা নেডি কুত্তা চৈত্রের দাবদাহে ক্লান্ত মহিষের পাশ দিয়ে যে পথেই যেতে যাও তুমি তুমি বড় একা পাহাড়ের কোলে নিজের অস্তিত্ব কল্পনা করতে গিয়ে লজ্জাবোধ করো ঘোমটার আড়ালে পল্লীবধূ দেখে নেয় প্রাক্তন প্রেমিকের মুখ নয়তো খড়ের চালের উপর বসে থাকা কপত কপতির ডানার ঝাপট অষ্টাদশী বিছানায় শুয়ে এক মনে পড়ে চলে কপাল কুণ্ডলা নয় তো সূর্যমুখী নয়তো বা বামুনের মেয়ে কল্পনায় গড়ে তোলে প্রেমিকের ছবি তুলসী তলায় বেলায় ঠাকুর মা দিদিমা ঝুলি হাতে বসে পড়ে জপ করে ভগবানের নাম শেষবেলায় মাত্র মন্ত্র মজুর কিংবা কুলি কিংবা টাকার থলি যে যাই হও না কেন গে যাও আল্লাহ কিংবা ঈশ্বরের নাম কারা যেন ভোর না হতে কুঠার হাতে বেরিয়ে পড়েছে কালো পাহাড়ের কোলে কুঠারের ঘায়ে ভাঙছে পাথর মুখে দৃঢ় প্রতিজ্ঞা সবুজ বিপ্লবের দূরে কষাইয়ের দোকানের কসাই চলছে গামছা মাথায় বলির খোঁজে ক্ষুধার্ত পথিক চলছে ভিক্ষার ঝুলি হাতে করে ঘরে ঘরে যে যে পথেই যেতে চাও সন্ধ্যায় ঘরে ফিরে সন্তানের গালে চুমু খাও ভুলে যাও আপিসের ঘুষের গন্ধ ভুলে যাও ও মুখেই খিস্তি মেরেছ পথের সাথীকে ভুলে যাও যে হাতে খুন করেছো ভাইকে ঘরে ফিরে ধুয়ে নাও হাত এ হাতেই জোর করে ওষ্ঠ চেপে ধরো মনে মনে বলো সবই বাঁচার জন্য সবই বাঁচার জন্য সংগ্রামের জন্য জীবনের জন্য সন্তানের জন্য মনে মনে বলো সবই বাঁচার জন্য সংগ্রামের জন্য জীবনের জন্য সন্তানের জন্য Thank you so much for hearing this poetry. Uh, this is a long poetry. This talks about the life of the common people. It's a basically journey of life. I leave it to your wisdom and understanding to analyze this poetry. Thanks a lot. Bye bye. Take care.